নমস্কার বন্ধুরা, মমি কুক ব্লগে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম, শীত পড়ে গেছে, তাই শীতে কিভাবে তোমরা পাখিদের পুষ্টি দেবে সেই বিষয়ে আজকের টপিক, আর সেই টপিকের উপরেই ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমেই দেখো, আমি দেখবে তোমরা যে আমি প্রথমে ডিম ও গাজরটা সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে আমি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি গাজরটা। চোকলাটা অবশ্যই ফেলে দেবে। আর ডিমটাও তাই, ডিমটা হাফ ডিম দিয়েছি, এখানে গোটা ডিম দেইনি আমি। তো হাফ ডিমটাকেও আমি গ্রেট করে নিয়েছি। এখানে পালং শাক আছে, একদম কচি পালংটা। পালং শাক যখন একটু বুড়ো হয়ে যায়, একটু বড় পাতাগুলো, সেগুলো কিন্তু ওরা খায় না। আর এইটা দেখো, কাউনের ধান। কাউন তোমরা চেনো সবাই, যারা পাখি পোষো তোমরা। তো এইটা ছোলা যেমন কি হয়, অঙ্কুর ছোলার থেকে অঙ্কুরিত ছোলা খেলে সেটার উপকারিতা বেশি। তাই এইটাও তেমন। আমি এটা ভিজিয়ে রেখেছি, দুদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে তারপর একটা ভালো টাওয়াল হোক বা গামছা কাপড় হোক, আমি টিস্যুতে করেছিলাম। তো ওইটা দিয়ে আমি এই টিস্যু পেপারের মধ্যে, আমি এই টিস্যুটা দেখো পুরো একদম হয়ে গেছে, একদম এটার মধ্যে দিয়েই গাছ সব বেরিয়ে গেছে। তাই এইরকম করে ভিজিয়ে রেখে তারপর জলটা সরিয়ে নিলে পরেই তারপরে এর থেকে দুদিনের মধ্যে দেখবে এরকম অঙ্কুর সব বেরিয়ে যাবে। তো এইটা খুব ভিটামিন পাখিদের পক্ষে, এটা খেলে পরে খুব উপকার হয়। তো শীতকালে যত পারবে গ্রিন সবজিটা দেওয়ার চেষ্টা করবে। এর মধ্যে সজনে পাতাও অ্যাড করতে পারো, ধনে পাতাও অ্যাড করতে পারো, কুচিয়ে বাঁধাকপিও দেওয়া যায়। তবে সব পাখি বাঁধাকপিটা খায় না, তাই অবশ্যই এই পাখিকে এগুলোকে খাওয়াবে। এগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে আমি কিভাবে মিলিয়ে বানাই। এরকম আমি ছোট ছোট প্লেট নিয়েছি, এরকম ছোট ছোট নিয়েছি। তাই এর মধ্যেই আমি সব কটাকে একসঙ্গে এবার মিশিয়ে দেবো হালকা করে। হালকা করে আমি মিশিয়ে দেবো, তাহলে সব দিকটাই খাবে। এভাবে আমি মিশিয়ে দিলাম হালকা করে। অঙ্কুরগুলো যেন ভেঙে না যায়, একদম আলতো করেই নাড়তে হবে। দিয়ে এবার আমি 3 ভাগে আমি ভাগ করে দিলাম। এটা সব থেকে ভালো হয়, ওরা সকালের দিকে যদি খাওয়াটা দেওয়া যায় তাহলে সব থেকে ভালো হয়। এর মধ্যে অনেকে গরম ভাতও দেয়, আমি ভাতটা দিলাম না এখন, আমিও দিই গরম ভাতটা। তবে ভাতটা দিলে যতটা সম্ভব পারবে 12টার আগে দেবে। আর অবশ্যই যেন ভাতটা গরম থাকে, ঠান্ডা ভাত দেবে না। যত পারবে গরম ভাত যদি দাও, তাহলে গরম ভাতটা হাতা দিয়ে একটু প্রেস করে একটু নরম করে নিয়ে তারপরে দেবে। তো আমার তৈরি খাবার। তো চলো খাঁচায় দেওয়া যাক। শীতের পরিচর্যা যেহেতু আমি বললাম, ভিডিওটার টপিকই হচ্ছে শীতের পরিচর্যা, শীতের ভিটামিন খাওয়া দাওয়া। তো পাখিকে কিন্তু একদম এগুলো দেখো ছোট পাখি, তো আরও পাখি আমার ভেতরে আছে ছোট, ওগুলো যেহেতু এখনও খাওয়া শেখেনি বলে ওদের মায়েদের কাছেই আমি রেখেছি। এরা শিখে গেছে তাই এদেরকে আমি আলাদা করে দিয়েছি। তাই শীতকালে কিন্তু মাঝে মাঝে পাখিকে রোদে দিতে হবে, অবশ্যই রোদে দিতে হবে। আর কেজটা যেন, খাঁচাটা যেন একটু হাওয়া বাতাস পায়, একটু রোদ পায়, সেই জায়গাতে কিন্তু রাখতে হবে। তারপর বিকেলে তোমরা ঢেকে দেবে। আর জল অবশ্যই দেখো, জল প্রতিদিন চেঞ্জ করবে শীতকাল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রতিদিন বাটিটা ধুয়ে, যেটার মধ্যে জল দাও সেই বাটিটা ভালো করে ধুয়ে, কারণ জল রাখতে রাখতে একটা আয়রনের মতো স্তর পড়ে যায় বাটির মধ্যে। তো বাটিটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে মেজে তারপরে আবার নতুন করে জল দেবে। এটা দেখো ওরা খুব ফ্রিভাবে খাচ্ছে, ওরা খুব ব্যাপারটা খুব এনজয় করে এই খাবারটা দিলে পরে। এটা রোজ নয়, সপ্তাহে 1 থেকে 2 দিন দেওয়া যায়, এর বেশি দরকার নেই। এক এক সময় এক একটা দেওয়া হবে। এরপরে একদিন সজনে পাতা দিলাম। আর অবশ্যই সকালবেলা সপ্তাহে 2 দিন বা সপ্তাহে 1 দিন অবশ্যই তোমরা নিম পাতা দেবে। নিম পাতা যদি দাও তাহলে কিন্তু কৃমি কোর্স করানোর জন্য কোনো দরকার হবে না, কোনো এক্সট্রা কোনো পয়সা খরচা হবে না।
আর ওদেরও পেট খারাপ হয়, পেট খারাপ যেন না হয় তার জন্য থানকুনি পাতাটা অবশ্যই দিও তোমরা সপ্তাহে একদিন করে। ওরা যেইটুকুনি ঠুকরিয়ে খায় এইটুকুনি ওদের জন্য যথেষ্ট, কারণ ওরা তো ছোট, ওদের ওইটুকুনি যথেষ্ট। তা তোমরা এগুলো একটু মেনটেন করে চলবে, তাহলেই হবে, তাহলে পাখি সুস্থ থাকবে, সতেজ থাকবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি পর্যন্তই। সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো ও শেয়ার করো, ও যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।